শীতের রুক্ষতাকে বিদায় জানিয়ে ফুলে ফুলে সেজে উঠতে ব্যস্ত প্রকৃতি। প্রকৃতিতে ফাগুনের হাওয়া, বাতাসে বসন্তের উন্মাদনা। ঋতুরাজকে স্বাগত জানাতে প্রকৃতি সেজেছে বর্ণিল সাজে, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা। প্রকৃতিও আঙুন রাঙা ভালোবাসার রঙে নিজেকে রাঙিয়ে নিয়েছে। সব মিলিয়ে প্রকৃতি জানান দিচ্ছে মঙ্গলবার পহেলা ফাল্গুন। একই সাথে মঙ্গলবার বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে ভালোবাসার দিবস। ভালোবাসার দিবস আর বসন্তের রং তাই মিলেমিশে এক হচ্ছে 14ই ফেব্রুয়ারি। ফাল্গুনের হাত ধরে ঋতুরাজ বসন্তের আগমন, আর সেই সঙ্গে ঋতুরাজের হাত ধরে এবারও এলো ভালোবাসার এই বিশেষ দিনটি। একদিকে বাসন্তী রং, অন্যদিকে ভালোবাসার রঙের জোয়ারে প্রকৃতি একাকার আজ। ভালোবাসা দিবস আর প্রকৃতির পালা বদলের বসন্ত একই সঙ্গে দোলা দিয়ে যাচ্ছে। ফাগুনের আগুনে মন রাঙিয়ে বাঙালি তার দীপ্ত চেতনায় উজ্জীবিত হচ্ছে সবাই। যদিও ভালোবাসা ক্ষণিকের নয়, ভালোবাসা চিরন্তর। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার নয়, শুধু স্বামী স্ত্রীর নয়। এই ভালোবাসা বয়সের ফ্রেমে বাঁধা নয়, এটা প্রসারিত হয় বন্ধু বান্ধব, পরিবার পরিজন সহ সবার মাঝে। ইংরেজি বর্ষপঞ্জির 14ই ফেব্রুয়ারি দিনটি ভালোবাসা দিবস হিসেবে পরিচিত সারা বিশ্বে। বাংলাদেশেও এই দিনটি ঘিরে ব্যাপক আগ্রহ রয়েছে তরুণ প্রজন্মের। অন্যদিকে ফাগুনের আগুনে মন রাঙিয়ে বাঙালি তার দীপ্ত চেতনায় উজ্জীবিত হওয়ার দিন আজ। বাসন্তী রঙের শাড়ি, কপালে টিপ, হাতে চুড়ি, পায়ে নূপুর, খোপায় ফুল অথবা রিং জড়িয়ে এদিন বেরিয়ে পড়বেন তরুণীর দল। প্রকৃতির সঙ্গে নতুন সাজে সাজবেন তারাও। তাদের উচ্ছ্বাস মনে করিয়ে দেয় কবির কবিতার লাইন, ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। বসন্তের এই উৎসবে চারুকলার বিনোদন প্রেমী মানুষের স্রোত গিয়ে মিলবে বইমেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়, TSC, সোহরাওয়ার্দী উদ্যান থেকে কেন্দ্রীয় শহীদ মিনার, সর্বত্র থাকবে এ কোলাহল। বসন্ত মানেই যেন নতুন কলেরব, তাই তো সর্বত্র রঙিন হয়ে উঠেছে মানুষের ঢলে। বসন্ত উৎসবের দিনে ভালোবাসায় মিলেমিশে এক হয়ে গেছেন সকলে। বাংলাদেশের ঢাকা সহ বিশ্বের প্রতিটি দেশেই ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছেন অগণিত মানুষ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।